অদ্ভুত 5টি ডিম। ডিম আমাদের পুষ্টির চাহিদা মেটায়। পৃথিবীর অনেক প্রাণী বাচ্চা প্রসব করে, আবার অনেক পাখি আছে যেগুলো ডিম পাড়ে। পাখিরা নিজের দেহের বাইরে ডিম বের করে দেয়, যা ক্যালসিয়াম শেলে ঢাকা থাকে। কোনো কোনো পাখির ডিম সাদা, আবার কোনোটি বাদামি, আবার কোনোটি কালো হয়ে থাকে। এসব ডিমের রয়েছে বিভিন্ন ধরনের আকার, কোনোটি দেখতে অনেক ছোট, আবার কোনোটি বড় ফুটবলের মতো। আমরা সবাই ডিম চিনি, আমরা বলতে পারবো ডিম দেখতে কেমন, কিন্তু পৃথিবীতে কিছু পাখি বা প্রাণী আছে যারা আজব আজব সব ডিম পাড়ে, যা আমরা আগে কখনো দেখিনি। তাই ওয়ার্ল্ডের আজকের ভিডিওতে আমরা 5টি অদ্ভুত ডিম সম্পর্কে জানবো। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে ভিডিও দিলে আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। নাম্বার 5, ইমু পাখি। ইমু পাখির ডিম দেখতে অনেক সুন্দর এবং সাধারণ মুরগির মতো নয়। ইমু পাখি তুলনামূলক বড় একটি পাখি, কিন্তু উট পাখির থেকে কিছুটা ছোট। আপনি কি ভাবছেন ইমু পাখির ডিম ফুটবলের মতো হবে? না, এর ডিম হবে একটু ছোট আকৃতির, কিন্তু এ পাখির ডিম অন্য পাখি থেকে আলাদা। এ ডিম দেখতে গাঢ় সবুজ রঙের। ইমু পাখি অস্ট্রেলিয়ায় অনেক জনপ্রিয়। অস্ট্রেলিয়ার ইমু পাখির খামার করা হয়ে থাকে। সাধারণ মুরগির ডিমের চেয়ে 8 থেকে 10 গুণ বড় হয় এই ইমু পাখির ডিম। ইমু পাখির ডিমের 45% কুসুম আর 55% সাদা অংশ হয়ে থাকে। একেবারে 4 জন মানুষ একসাথে একটি ডিম খেতে পারে। এই ডিম অনেক কুসুম সমৃদ্ধ। ইমু পাখির ডিম ভাঙতে হলে আপনার এর পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। আপনি ভেবে বসেন না সাধারণ ডিমের মতো মাথায় এক বাড়ি দিবেন আর ইমু পাখির ডিম ভেঙে যাবে। রীতিমতো চাকু দিয়ে কেটে ইমু পাখির ডিমের ভেতরের অংশ বের করতে হয়। নাম্বার 4, আয়াম সিমানি এগস, কালো মুরগির ডিম। আমরা সবাই আয়াম সিমানি মুরগির কথা শুনেছি। এ মুরগি নিয়ে আমাদের ভুল ধারণাও রয়েছে। আমরা মনে করি বা ফেসবুকে দেখেছি এই মুরগির ডিম কালো, কিন্তু আসলে তা একদমই নয়। এ মুরগির হাড়, মাংস, পালক সব কিছু কালো, কিন্তু ডিম কালো রঙের নয়। আবারও বলছি, এই মুরগির ডিম কালো নয়। এদের ডিম হালকা বাদামি রঙের। সাধারণ মুরগির ডিমের মতো এদের ডিম সাদা নয়, কিন্তু এই ডিম অনেক পুষ্টি সম্পন্ন হয়ে থাকে। এ মুরগি পাওয়া যায় ইন্দোনেশিয়ায়। এই ডিম দিয়ে ইন্দোনেশিয়ায় এক বিশেষ খাবার তৈরি করা হয়। নাম্বার 4, সিগালের ডিম। সমুদ্রের উপকূলের সিগালরা পোষা প্রাণীর মতোই। উপকূলে এরা ট্যুরিস্টদের খাবারে হামলা করে, কিন্তু ট্যুরিস্টরা এদেরকে ভালোবাসে, কেননা এদের রয়েছে ইউনিক ডিম পাড়ার স্পেশালিটি। এরা ইউরোপের জনপ্রিয় পাখি। ইউরোপে 100 বছর যাবৎ এদের ডিমকে কুজিনে ব্যবহার করছে। ইউরোপে যে পরিমাণ হাঁস মুরগি, সেই পরিমাণ সিগাল আছে। তবে হ্যাঁ, যে কেউ এদের ডিম সংগ্রহ করতে পারবে না। বাসা থেকে ডিম সংগ্রহ করতে অবশ্যই লাইসেন্স থাকতে হবে। শুধুমাত্র ব্ল্যাক হেডের প্রজাতিরই ডিম সংগ্রহ করা যাবে, কিন্তু মনের ইচ্ছা মতেও সংগ্রহ করা যাবে না। ডিমের সংগ্রহের নির্দিষ্ট পরিমাণও রয়েছে। শুধুমাত্র রেস্টুরেন্টে এই ডিম ব্যবহার করার অনুমতি রয়েছে। রেস্টুরেন্টে ডিমের দাম $15, যা বাংলাদেশি টাকায় 1275 টাকা মাত্র। সাধারণত এরা লাইট গ্রিন রঙের ডিম পেড়ে থাকে, যার গায়ে কালো ফোটা ফোটা দাগ থাকে। বছরে মাত্র 33,000 ডিমই বিভিন্ন রেস্টুরেন্টে বিক্রি করা হয়। আপনি যদি এই ডিমের অমলেট খেতে চান, তো অবশ্যই ইংল্যান্ড চলে যান। নাম্বার 2, আমেরিকান রবিনের ডিম। আমেরিকান রবিনরা পরিচিত এদের ইউনিক ডিমের কারণেই। এরা খুব সুন্দর পাখি। এদের রয়েছে চমৎকার ব্রাউন পশম। এই রবিন পাখি এদের ব্লু রঙের ডিমের জন্য অত্যন্ত বিখ্যাত। এই ছোট্ট নীল রঙের ডিমগুলো পুরোপুরি ইউনিক। এদের ডিম নীল রং হওয়ায় এগুলো আমাদের আজকের ভিডিওতে জায়গা করে নিয়েছে। বিজ্ঞানী চার্লস ডারউইন বলেছেন, এই ডিমের রঙের কারণে সূর্যের আলোর ক্ষতিকর রশ্মি এর ওপর পড়তে পারে না। এরা বছরে মাত্র 3টি ডিম পেড়ে থাকে, আর 2 সপ্তাহে তা দিয়ে তার বাচ্চা ফোটায়। তাই আমি আপনাকে বলবো, দয়া করে এই ডিম ব্রেকফাস্টের জন্য পছন্দ করবেন না। নাম্বার 1, গ্রেট টানা মাউসের ডিম। গ্রেট টানা মাউসরা সাউথ আফ্রিকার বাসিন্দা। এরা বৃদ্ধি পায় 17 ইঞ্চি আর দেখতে ডাইকের মতো। এদের ডাক খুবই সুন্দর। রেইন ফরেস্টে সন্ধ্যার দিকে এ পাখিদের দেখা মেলে। এরা উঠতে পারে, কিন্তু
খুবই অল্প, তাই এরা বনের মাটিতে ঘুরে বেড়ায়। এই পাখিরা ডার্ক অলিভ কালারের, পায়ের রং ব্লু গ্রে। এদের পুরুষরা এদের ডিমের পাহারাদার। এই পাখিগুলো গাছের শিকড়ে বাসা বানায়। আর ফিমেল টেনা মাউসরা তো বছরে একাধিক পুরুষের সাথে মিলিত হয়। মেটিংয়ের পরপরই ফিমেলরা 5টার ওপর ডিম দেয়, আর ডিম দেওয়ার পরপরই ডিমে তা দেওয়ার জন্য প্রস্তুত হয় পুরুষ পাখিরা। প্রত্যেকটি ডিমই হয় ব্লু বা পার্পল কালারের। এরাই একমাত্র প্রজাতি যারা মাটিতে এভাবে ডিম পাড়ে, এবং যে কারো চোখে পড়বেই। আপনি ভাবতে পারেন এগুলো সহজেই চুরি করবেন, কিন্তু তা একেবারেই সম্ভব না। কেননা এই পুরুষ পাখিগুলো বাচ্চা না হওয়া পর্যন্ত একটানা পাহারা দিতে থাকে, যার কারণে যে কেউ এসে এদের ডিম চুরি করতে পারবে না। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি নিচে কমেন্টে জানাবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে এখনই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।